হ্যালো গাইস, তোমার জন্য নিয়ে চলে এলাম আমার একটা ইন্টারেস্টিং ভিডিও। তোমরা ম্যাজিকও কীভাবে ফ্রিতে নেবে আমি তোমাদেরকে বলে দেবো আজকে ভিডিওতে। তো চলে আসলাম আমার লবিতে। এবার তোমাদেরকে আমি জানিয়ে দেবো ম্যাজিকও কীভাবে ফ্রিতে নেবে, ঠিক আছে? আগে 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 তোমাদেরকে ম্যাজিকের বান্ডেল দেখে দিই তোমাদেরকে। যাই, ম্যাজিকের বান্ডেল আছে, নতুন নতুন বান্ডেল এসছে ম্যাজিক করে ফেকনেটে। দেখো ভাই, ম্যাজিক করে ভালো ভালো বান্ডেল এসেছে, ফিরে এসেছে আগের বান্ডেল কেনা। देखो भाई, बहुत अच्छे बंडल है ना भाई। फिर से आप एक बंडल देखो, जोकर बंडल देखो, তোমরা সবাই দেখো। এবার তোমরা ম্যাজিক ফিতে লিখবে, তোমরা দেখে দিচ্ছি। तुम नीचे आएगा, তারপরে লিখ से ম্যাজিক को ফিতে দিবে। দেখতে পাচ্ছ তোমরা ম্যাজিক করে তোমরা কিন্তু এখন নিতে পারবো না, দেখছো 4 তারিখে দিবে। এখন আমরা ক্লেম করতে যাবো, এই অপশান আসছে। এখন তোমাদেরকে দিবে না ম্যাজিক, 7 তারিখে আপনাকে দিয়ে দেবে। আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিলাম। টাটা, বাই বাই।